প্রেমের পাখি লাভবার্ড। এটি একটি বিদেশি উন্নত জাতের পাখি। এই পাখি অনেক দামি হলেও বর্তমানে গ্রামে বা শহরে শখের বশে অনেকেই বাড়িতে খাঁচায় পুষে থাকেন। এই পাখি বাংলাদেশের আবহাওয়ার সাথে খুব ভালো মানিয়ে চলতে পারে। লাভবার্ড পাখি পালন পদ্ধতি, খাবার, বাচ্চা উৎপাদন এবং দাম সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পাখি নিয়ে এই ধরনের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। লাভবার্ড টিয়া প্রজাতির পাখি। লাভবার্ডের মূল আবাসস্থল হল আফ্রিকার উষ্ণ অঞ্চল। খুব সহজে এবং অল্প পরিসরে এদের লালন পালন করা যায়। লাভবার্ড এই পাখির লালন পালন খরচ অনেক কম। এই পাখি শান্তিপ্রিয়, চঞ্চল, আনন্দপূর্ণ ও দেখতে খুব সুন্দর। এদের জীবনকাল 10 থেকে 12 বছর। লাভবার্ড খুব কম খায়, খাবার নষ্ট করেও কম। লাভবার্ডের খাবারের তালিকায় রয়েছে কাউন, চীনা, বার্জা, তিসি, সূর্যমুখী ফুলের বিচি, কুসুম ফুলের বিচি, সরিষা, ধান, বিভিন্ন ধরনের ফল এবং কচি ঘাসের পাতা ও সবজি। উল্লেখ্য যে একটি পাখি দিনে প্রায় 40 থেকে 60 গ্রাম খাবার গ্রহণ করতে পারে। লাভবার্ড প্রতিদিন প্রচুর পানি পান করে থাকে, তাই সারাক্ষণ পানির ব্যবস্থা থাকতে হবে। এদের খুব নিরিবিলি পরিবেশে রাখতে হয়, কারণ লাভবার্ড অলস প্রকৃতির ও শান্তিপ্রিয় পাখি। লাভবার্ড ওদের ধারালো দাঁত দিয়ে সারাক্ষণ কামড়ায়, তাই খেয়াল রাখতে হবে পাখির খাঁচায় যেন পলিথিন বা প্লাস্টিক জাতীয় পাত্র না থাকে। কোনো কারণে প্লাস্টিক কেটে খেয়ে ফেললে অসুস্থ বা মারা যেতে পারে। খাঁচায় এই পাখি পালন করতে খাঁচার আদর্শ মাপ 18x18x24 ইঞ্চি, আবার 24x24x24 ইঞ্চি হলেও অসুবিধা নাই। একটি খাঁচায় 3 জোড়া পাখি থাকলে সবগুলির বক্স, কলসি একই উচ্চতায় দিতে হবে। তা না হলে বাসা নিয়ে মারামারি করে সকলে আহত হতে পারে। লাভবার্ড এর পরিপূর্ণ বয়স হতে সময় লাগে প্রায় 10 মাস। উল্লেখ্য কখনো কখনো 12 থেকে 13 মাসও সময় লাগে। লাভবার্ড মূলত 10 থেকে 12 মাস বয়সেই ডিম দেয়। তাই উক্ত সময়ে প্রতি জোড়া পাখির জন্য 8x8x8 মাপের কাঠের বাক্স বা মাঝারি সাইজের পাখির জন্য তৈরি কলসি দিতে হবে। এই পাখি প্রতিবারে 5টি থেকে 8টি ডিম দিয়ে থাকে, কিন্তু এর মধ্যে সাধারণত 4টি বাচ্চা পাওয়া যায়। লাভবার্ড ডিম দেওয়ার 20 থেকে 25 দিনের মধ্যে ডিম থেকে বাচ্চা বের হয়। এদের বাচ্চাদের মুক্ত করে দিতে সময় লাগে 40 থেকে 50 দিন, কারণ বাচ্চা 20 থেকে 25 দিন পাখির বাসার ভিতরেই থাকে। তারপর পুনরায় ডিম দেওয়ার জন্য এরা নিজেকে প্রস্তুত করে। লাভবার্ড পাখি যখন খাঁচায় পালন করা হয় তখন পাখি অনেক ভিটামিন, মিনারেলস গ্রহণ করতে পারে না। এই জন্য পাখি চিকিৎসকের পরামর্শে ভিটামিন ও মিনারেল অন্যান্য খাবারের সঙ্গে দিতে হবে। প্রিয় দর্শক, এই ধরনের আরও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।